Hey guys, welcome to my channel The Lazy Queen। তো আমি লেন্সকার্ট থেকে দুটো ফ্রেম কিনেছি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি স্ক্রিনশট নিয়ে দেখিয়ে দিচ্ছি অরিজিনাল প্রাইসটা কত, আর বাই ওয়ান গেট ওয়ান ফ্রি অফারে আমার এক একটার কত প্রাইস পড়েছে। তাছাড়া এখানে শুধুমাত্র বাই ওয়ান গেট ওয়ান ফ্রি অরিজিনাল প্রাইসটা দিতে হয় না, সাথে একটা 99 রুপিসের প্রাইম মেম্বারশিপের একটা চার্জ সেটা দিতে হয়। তাহলেও তোমার খরচা অনেকটাই কম পড়ে, বিকজ ফ্রেমের কোয়ালিটি ভীষণ ভালো, আর এটা ব্লুডার্টের মাধ্যমে শিপমেন্টটা করে, তো সেই জন্য আরও ভালো প্যাকেজিংয়ে আসে, কোনো রকম কোনো প্রবলেমই হয় না। সাথে 1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে, আর ফ্রেমগুলো ভীষণই সুন্দর দেখতে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তো তোমরা সবাই এটা অ্যাভেল করতে পারো বাই ওয়ান গেট ওয়ান ফ্রি অফারটা। Hope you guys enjoy my video. Please like, share and subscribe my channel. Ta-ta!